সকাল সকাল উঠে সব কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। ভাত হয়ে গেছে বন্ধুরা, ডালও হয়ে গেছে। এখন আমি সয়াবিন রান্না করে নেব। তাই দেখো কি করে সয়াবিনটা রান্না করছি। সয়াবিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর দিয়ে দেবো আলু। আলুটাকে সেদ্ধ ভেজে নেব একটু। জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কাশ্মীরি মির্চি, জিরের গুঁড়ো আর একটু চিনি। বন্ধুরা, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো। সয়াবিনটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকবো। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলুটা সেদ্ধ হবে, এবার আমি ঢেকে দেব। সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, এইভাবে সয়াবিনের তরকারি করলে ভালোই লাগে। তা আমার রান্না আপনাদের কেমন লাগে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাখছি তাহলে, অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।